হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বন্ধুরা লাইফস্টাইল। আর আমি বন্ধুরা আজ চলে এসেছি তোমাদের সামনে আরও একবার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো তাদেরকে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আজকে ভিডিওটা কী সেটা তোমরা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে বুঝিয়ে গেছো। হ্যাঁ, আগে বানিয়েছিলাম, তো আবার তোমাদের রিকোয়েস্টে বানাতে চলে এসেছি। তো রিকোয়েস্টটা হলো স্নিজিং চ্যালেঞ্জ, ঠিক আছে? তো যে কোনোভাবে হাসতে হবে। তো আমি মানে নাকে ঘাস দিয়েই হাসতে পারি, কাগজ দিয়েও পারি না, লঙ্কা গুঁড়ো দিয়েও পারি না। তো চলো, রিকোয়েস্টটা যখন করেছে রাখতেই তো হবে। আর তো বেশি কথা করছি না, ভিডিওটা দেখো। তো ওই জন্যই আমি একটা দুর্বা ঘাস নিয়ে চলে এসেছি। তো এটা আগে ছিঁড়ে ভালো করে রেডি করে নিই। ঘাসটা ছিঁড়ে সর্দি এখন আমার সেরকম নেই, ওই ঘাস দিয়েই হাসিটা করবো। এটা থাক একটু, এরকম আমার ঘাসটা ছিঁড়ে তারপর রেডি করে নিয়েছি। চলো দেখি কতগুলো হাসতে পারি। ভিডিও বেশি বড় করবো না। দুটো, তো চলো আর ট্রাই করি। তিনটে, চারটা, 10টা করার চেষ্টা করো। চোখ দিয়ে জল চলে। 5টা হলো। ছটা, 7টা, চোখে জল চলে আসছে। এই নাকটা দেখো। 8টা, 9টা, 10টা হয়ে গেছে। অবস্থা খারাপ হয়ে। তো বন্ধুরা, আজকের এই স্নিজিং চ্যালেঞ্জটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আর তোমাদের কী কী রিকোয়েস্ট আছে কমেন্টে করতে পারো। তো যদি আমার সম্ভব হয় অবশ্যই করার চেষ্টা করবো। তো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার ব্যবস্থা করতে আসি পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।